আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। আজকে আমি ৪ রকমের ভর্তা নিয়েছি আর এই ৪ রকমের ভর্তা টেস্ট করব। সাথেই থাকুন আপনারা। আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমি এখানে আজকে নিয়েছি রুই মাছের ভর্তা, শুটকি মাছের ভর্তা, আলু ভর্তা আর টমেটো ভর্তা। প্রথমে রুই মাছের ভর্তাটা আমি টেস্ট করলাম। রুই মাছের ভর্তা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। রুই মাছ ভেজে কাটা ছাড়িয়ে পেঁয়াজ, রসুন, মরিচ ভেজে ভর্তা এর আগেও আমি করেছিলাম, আজকে আবার করলাম। এই ভর্তাটা আমার খুবই ভালো লাগে। আমার মনে হয় যে মাছের তরকারির চেয়েও এই মাছের ভর্তাটাই বেশি টেস্ট। শুটকি মাছের ভর্তাটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। শুটকি মাছের ভর্তা আমি সবসময় যেভাবে করি, আজকে একটু ভিন্ন আঙ্গিকে করেছি। মরিচ আমি সবসময় ভেজে দিই, কিন্তু আজকে আমি মরিচটা পানিতে ভিজিয়ে রেখে কাঁচা মরিচ দিয়েই ভর্তাটা বানিয়েছি। মানে এই প্রথম এটা বানালাম। ভেবেছিলাম হয়তো অতটা ভালো হবে না, কিন্তু না, এই ভর্তাটাও অনেক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। আর মরিচ শুধু শুটকির ভর্তাতেই একটু বেশি হয়েছে, তাছাড়া এই বাকি ৩টা ভর্তাতে মরিচ একদম স্বাভাবিক, কারণ এই মরিচগুলো অনেক ঝাল। টমেটো ভর্তা, টমেটোটা সিদ্ধ করে নিয়ে কাঁচা পেঁয়াজ রসুন দিয়ে ভর্তাটা করেছি। সব ভর্তাই খুব ভালো হয়েছে, তবে সবচেয়ে বেশি যেটা ভালো হয়েছে সেটা হচ্ছে রুই মাছের ভর্তা। আপনারা বাড়িতে এভাবে রুই মাছের ভর্তা করে খেতে পারেন, খেয়ে দেখতে পারেন আসলে ভর্তাটা মানে কেমন লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। ভেবেছিলাম যে ৩ মিনিটের মধ্যে সমস্ত খাবার শেষ করব, কিন্তু না, সম্ভব হচ্ছে না। আমি কতটা খেতে পারি এই ভিডিওয় তার প্রমাণ। চেষ্টা করেছি অনেক, কিন্তু হচ্ছিল না। তাই তো অর্ধেকটা খাবার রেখেই ভিডিওটা আমার শেষ করতে হবে, কারণ এত দ্রুত খাওয়া সম্ভব নয়, আর দ্রুত খাওয়াও ঠিক নয়। ভাতটা একটু ভালোভাবে চিবিয়ে শান্তভাবে খাওয়াটাই উচিত। আর আজকে যেহেতু ভর্তা ভাত, একটু শান্তভাবে ধীরে সুস্থে না খাইলে কি হয়? ভর্তা ভাত সবসময় একটু ধীরে ধীরে মানে মজাটা বুঝেই খেতে হয়, তাহলে ভর্তার মজা বোঝা যায়। তো আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আমি ইউটিউব চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।